নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে হোমিওপ্যাথিক মেডিসিন ইপিকাক নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। ইপিকাক এটা কি ধরনের হোমিওপ্যাথিক ওষুধ? এটা যে সমস্ত রুগীদের দেয়া হয় তাদের জিভ সচরাচর পরিষ্কার থাকে অথবা স্লাইটলি কোটেড থাকে। এই ওষুধের বিশেষত্ব কি? সবসময় বমি বমি ভাব বা বমি করা, এবং এতভাবে বমি করে তার সাথে লালা বেরোয়, সাদা মতন থকথকে কফ ওঠে এবং রুগী তারপরে ঘুমিয়ে যাবার চেষ্টা করে। যদি বমিটা থেমে যায় তাহলে তার কষ্ট যেন বেশি হয়, তারপরে আবার যেন তার ঘুম ধরে যায়। এবং সবচেয়ে বেশি হয় এটা যাদের প্রেগনেন্সি পিরিয়ডের সময় মেয়েদের ক্ষেত্রে হয় এবং যারা তামাক জাতীয় দ্রব্য বেশি পরিমাণে খায়। এক্ষেত্রে ইপিকাকের একটা বড় লক্ষণ কি? পেটটা ফেঁপে যাওয়া, কলিক পেন হওয়া এবং তার সাথে বমি বমি ভাব হওয়া। যদি এই লক্ষণগুলো থেকে থাকে আমরা কিন্তু ইপিকাক নির্দ্বিধায় একেবারে চয়েস করে নিতে পারি। এর স্টুলটা একটা ক্যারেক্টারিস্টিক্স কি না, সবুজ রঙের পায়খানা হয়, পাতলা, অনেক সময় আধগুঁড়ো বা ঠিক আনডাইজেস্টেড ফুড পার্টিকেল, প্রচুর গন্ধ, ফ্ল্যাটাস বেরোয় এবং সবচেয়ে যেটা অসুবিধাজনক যে এটাতে অস্বাভাবিক ফ্ল্যাটাস থাকে এবং তার অসুস্থতা বোধ করে এবং ফ্ল্যাটুলেন্সের জন্যে ফ্ল্যাটাসটা তার যেন শব্দ করে বের হতে থাকে। এটা কলেরা সিমটম দেখা যায়, মানে বমিও হবে, পায়খানাও হবে এবং সেটা মেনলি যেটা হবে সেটার সাথে তার সবসময় একটা বমি বমি ভাব থাকবে, সেটাই সবচেয়ে বড় লক্ষণ। এই রোগের প্রধান লক্ষণ হচ্ছে হেমারেজিক ডায়াথিসিস। যে কোনো অর্গান থেকে তার রক্তপাত ঘটে, সেটা মুখ হোক, নাক হোক বা পায়খানার জায়গা দিয়ে হোক, শরীর খারাপের সময় যেটা মাসিক হয় মেয়েদের সেটাই হোক, এবং সেটাতে কি হয়, ক্লটেড ব্লাডও থাকে রোগীর। কিন্তু এর সাথে সবচেয়ে বড় লক্ষণ কি, যে বমি বমি ভাব এবং বমি হওয়া। কাশি থাকে এবং সে কাশির লক্ষণটা কি, প্যাজমোটিক কাফ, কাশতে কাশতে উঠে পড়া, বমি পাওয়া এবং বমি হয়ে যাওয়া, এবং সেটা কি ঠিক যেন অ্যাজমাটিক লক্ষণ দেখা যায়। হুপিং কাশি হয় বাচ্চাদের, কাশি একভাবে হয়, কারো দিনে দিনে, আবার কারো রাত্রেবেলা, কারো বালিশে মাথা দিলে, এবং কাশতে কাশতে রুগী দাঁড়িয়ে যায়, নীল হয়ে যায় এবং যতক্ষণ না সে বমি করে ফেলছে ততক্ষণ যেন সে রিলিফ পায় না। তার একটা ব্যথা থাকে হাড়ের ভেতরে এবং অস্বাভাবিক ব্যথা, যেটাতে সে কোনো কারণে রিলিফ পায় না, কিন্তু নসিটিক টেন্ডেন্সি অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু ইপিকাক চয়েস করা যায় না। একদিন ছাড়া তার বদহজম দেখা যায়, বমি হয়, অস্বস্তি থাকে, ফ্ল্যাটুলেন্সি থাকে, এবং যেটা দেখা যায় কি, ওভার সেন্সিটিভনেস থাকে। গরমেতেও তার অস্বস্তি, ঠান্ডাতেও অস্বস্তি, এবং এই ক্ষেত্রে দেখা যায় যে বমি পায়খানা, দ্যাট মিনস কলেরা লাইক সিমটম অটাম সিজনে, যখন রাত্রের দিকে ঠান্ডা, দিনের দিকে গরম হয়। তবে কখনোই নিজে রোগের লক্ষণ, রোগের নাম, ওষুধের নাম জেনে নিজে প্রয়োগ না করে কোনো ডাক্তারবাবুর সহায়তা নেওয়া বাঞ্ছনীয়। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপ দেওয়া লিঙ্কে নিজেদের অ্যাড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।